নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার হেলথ বিষয়ক আলোচনা। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ, কোনিয়াম ম্যাকুলেটাম। এই কোনিয়াম ম্যাকুলেটাম আমাদের শরীরে কোন কোন লক্ষণ প্রকাশ পেলে অর্থাৎ কোন কোন সমস্যার জন্য ব্যবহৃত হয় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। কোনিয়াম ম্যাকুলেটাম হোমিওপ্যাথির ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ ওষুধ। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, যারা অবিবাহিত থাকে, অর্থাৎ যে সমস্ত পুরুষ বা মহিলারা অবিবাহিত জীবনযাপন করে সেক্ষেত্রে বা তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ এই কোনিয়াম ম্যাকুলেটাম। অর্থাৎ বয়স্কদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ এই কোনিয়াম ম্যাকুলেটাম। মানসিক অবস্থা, এই কোনিয়াম ম্যাকুলেটামের ক্ষেত্রে মানসিক অবস্থা কেমন হয়? এক্ষেত্রে মনে রাখার ক্ষমতা কমে যায়, অর্থাৎ স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, কোনো কিছু মনে রাখতে পারে না এবং সবসময় একটা মানসিক ক্লান্তি তাকে ঘিরে থাকে। কোনো কাজে মন বসে না, অর্থাৎ কোনো কাজ বলতে পড়াশোনা করার ক্ষেত্রে হোক আর যে কোনো কাজে হোক তার কোনো আগ্রহ থাকে না, সবসময় একটা উদাসীনতা প্রকাশ পায় এই কোনিয়াম ম্যাকুলেটামের ক্ষেত্রে। কোনিয়াম ম্যাকুলেটামের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হলো মাথা ঘোরা। যদি কারো দেখেন মাথা ঘোরার সমস্যায় খুব কষ্ট পাচ্ছে, অর্থাৎ মাথা ঘোরা শুলে বাড়ে, হাঁটাচলা করলে বেশি হয়, পাশ ফিরতে গেলে বেশি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে কোনিয়াম ম্যাকুলেটাম। মাথা কোনো সময় সে স্থির রাখতে পারে না, বাম দিকে ঘোরালেই তার মাথা ঘোরা বৃদ্ধি পায়। এই সমস্ত লক্ষণ যখন কোনো রোগীর মধ্যে পাবেন সেক্ষেত্রে কোনিয়াম দিলে আশা করি খুব উপকার পাবেন। কোনিয়াম ম্যাকুলেটামের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা হলো কাশি। যদি কারোর গলার মধ্যে খুসখুস কাশি হয়, গলার মধ্যে চুলকায় এবং গলার মধ্যে একটি স্থান শুষ্কতার জন্য যদি কাশি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কোনিয়াম ম্যাকুলেটাম। এক্ষেত্রে কাশি শুলে বাড়ে এবং রাতে বাড়ে এবং সেক্ষেত্রে খুব ভালো কার্যকর ওষুধ হলো এই কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়াম ম্যাকুলেটামের আরেকটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হলো যে গ্ল্যান্ড ফুলে যাওয়া। যদি আমাদের অন্ডকোষে কিংবা ব্রেস্টের কোনো স্থানে বা কোনো জায়গায় শক্ত পাথরের মতো হয়ে থাকে সেক্ষেত্রে ব্যথা থাকে, যন্ত্রণা থাকে এবং যদি আঘাত লাগার কারণে যদি স্থানে ব্রেস্টে যদি টিউমার হয় বা স্থান শক্ত হয়ে যায় বা অন্ডকোষ যদি শক্ত হয়ে যায় বা অন্ডকোষের কোনো টিউমার সৃষ্টি হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কোনিয়াম ম্যাকুলেটাম। সুতরাং আঘাতজনিত কারণে যদি ব্রেস্টে কিংবা অন্ডকোষে টিউমার বা ব্যথা হয় সেক্ষেত্রে খুব কার্যকরী ওষুধ হলো এই কোনিয়াম ম্যাকুলেটাম। এবার আলোচনা করব কোনিয়াম ম্যাকুলেটামের আরেকটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হলো প্রস্রাবের সমস্যা। যদি কারোর প্রস্রাব করতে অসুবিধা হয়, সে বয়স্ক মহিলা হোক পুরুষ হোক, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কোনিয়াম ম্যাকুলেটাম। বিশেষ করে পুরুষদের যদি প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধির জন্য প্রস্রাবের সমস্যা হয়, ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব আটকে যায়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কোনিয়াম ম্যাকুলেটাম। এক্ষেত্রে অনেক বয়স্ক লোক দেখবেন আপনার কাছে আসবে বা আপনাকে জানাবে প্রস্রাব করতে অসুবিধা হচ্ছে, প্রস্রাব করতে সময় লাগছে, সেক্ষেত্রে কোনিয়াম 2-3 ফোঁটা করে পরপর 2-3 দিন দেবেন, ব্যাস দেখবেন সুস্থ হয়ে গেছে। সুতরাং যে সমস্ত আমি বিষয়গুলো এখন আলোচনা করলাম, অর্থাৎ কোনিয়াম ম্যাকুলেটাম কাদের ক্ষেত্রে খুব কার্যকর ওষুধ এবং কোনিয়াম ম্যাকুলেটামের কাশির লক্ষণ কী এবং মাথা ঘোরার লক্ষণ কী এবং গ্ল্যান্ডে অর্থাৎ ব্রেস্টে কিংবা অন্ডকোষে আঘাত পেলে কীরকম সমস্যা সৃষ্টি হয় এবং প্রস্রাবের সমস্যা হলে কীরকম সমস্যা সৃষ্টি হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই কোনিয়াম ম্যাকুলেটাম। তবে হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার লক্ষণের সঙ্গে যদি মেডিসিনের লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে আপনি সেই মেডিসিন খেলে খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারবেন, কারণ হোমিওপ্যাথিক ওষুধ সিমটমস ছাড়া কখনোই প্রয়োগ করা যায় না। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।